আগে আমি ডরাইতাম যে না জানি মানুষ আমারে কিছু কয়, বলেন কি? কিন্তু এখন আমার মুখের জবানের এমন অবস্থা, কি আর বলবো রে ভাই। এখন আমি নিজেই চিন্তা করি, না জানি কারে কি কইয়া দেই। আগে আমি ডরাইতাম যে না জানি মানুষ আমারে কিছু কয়, বলেন কি? কিন্তু এখন আমার মুখের জবানের এমন অবস্থা, কি আর বলবো রে ভাই। এখন আমি নিজেই চিন্তা করি, না জানি কারে কি কইয়া দেই। তুমি এসেছিলে দরজা দিয়ে, পালিয়ে গেছো জানালা দিয়ে, কিন্তু আমি তো জানালা বন্ধ রাখছিলাম, তাহলে কেমনে গেল?